হরে কৃষ্ণা। কাশি, গলা খুসখুস, গলা ব্যথা, বুক ব্যথা, জ্বর, সাইনাস, মাথা ব্যথা, সর্দি, কিচ্ছু ভালো লাগছে না। শীতকালীন আসলে কত যে সমস্যা আসে সেটা বলার বাইরে। তো আপনারা একদম চিন্তা করবেন না, আমি একদম একটা ঘরোয়া পদ্ধতি নিয়ে এসেছি। এটা শীতকালীন আসলে আমি এটা প্রয়োগ করি। আর বিনা বিনা ওষুধে, কোনো ওষুধ লাগবে না বা টাকা পয়সা খরচ করতে হবে না, শুধু রান্নাঘরটা একটু নিতে হবে। এগুলো সবার রান্নাঘরে থাকে। তো চলুন আমি এই পদ্ধতিটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এইটা করে আমি কিন্তু অনেক উপকৃত পেয়েছি, আর আমার পরিবারে আমি তাদেরকেও সেটাই আমি দিই, কোনো মেডিসিন না। তো চলুন, আশা করি ভালো লাগবে, অনেক উপকৃত হবেন এই ভিডিওতে, দেখতে থাকুন। হরে কৃষ্ণা। আমার প্রিয় বন্ধুরা, জয় বিপুল ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। কৃষ্ণ কৃপায় আমিও ভালো আছি। আর আপনাদের সাথে আছে আমি জয়া। এই শীতকালে সর্দি কাশিতে অনেকেই ভুগছেন, তাদের জন্য এই ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন। আশা করি উপকৃত হবেন। বারবার তো ওষুধ খেয়েও সর্দি কাশি ছেড়ে ওঠে না, তো তার জন্য ঘরোয়া পদ্ধতিগুলো আমরা সহজেই করতে পারি যে কেউ। তো তার জন্য একটু আদা নিয়ে নিয়েছি, এরকম একটা গ্রেটার, আপনারা কি বলেন জানি না, আমি তো সেটাই বলি। এটাকে আদাটাকে গ্রেট করে নেব, নেওয়ার পর সামান্য একটু জল দিয়েছি। এবার আদাটাকে কুচি করে নেওয়ার পর আমি ভালো করে একটু হাত দিয়ে করে নেব, একটু চেপে চেপে নেব, তাহলে রসটা ভালোভাবে এটা বের হয়ে যাবে। তারপর এরকম একটা ছাঁকনি নেব, তারপরে ছাঁকনির মধ্যে আদাটা দিয়ে রসটাকে পুরো বের করে নেব। আমি অল্প পরিমাণ দেখালাম, এইটা শুধু আমি খাবো সকালে। আর আমার কয়েকদিন থেকে সর্দি জ্বরে একটু ভুগছিলাম, আমি ওষুধ না খাই কয়েকদিন ধরে এটা করে আমি অনেকটা উপকৃত হয়েছি। ভাবলাম আমার বন্ধুদের সঙ্গেও সেটা শেয়ার করি। অনেকেই তো সর্দি কাশিতে ভুগছেন, এটা বাচ্চাদেরকেও করাতে পারবেন, কিন্তু বাচ্চাদেরকে আদার পরিমাণটা একটু কম দেবেন। তো এইভাবে আমি আদাটাকে কুচিয়ে ভালো করে রসটা বের করে নিচ্ছি। এবার ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেব। কেউ যদি মনে করেন যে শিল নোড়াতেও আমরা করে নিতে পারি, হ্যাঁ সেটাও পারবেন, কিংবা মিক্সচারেতেও করতে পারেন। কিন্তু এটা সিম্পলি একদম এই আদা কুচি করা গ্রেটার দিয়ে একটু সিম্পল, একদম সহজে হয়ে গেল। আপনারা মনে করুন কেউ ট্রাভেলিং করছে, ট্রেনে যাচ্ছে, তখন ঠান্ডা লেগে সর্দি কাশি হতেই পারে, তখন আপনারা কিন্তু একটু আদা একটু মধু আর এরকম একটা গ্রেটার রাখলে কিন্তু সহজেই আপনারা এটা করতে পারেন, যেটা আমরা করে থাকি। আমরা কিন্তু কোনো সর্দি কাশির জন্য আলাদা করে কোনো ওষুধ খাই না, তো এইটাই আমরা করে থাকি। তো আপনারাও করতে পারেন খুব সহজেই, খুবই। এটা তো ঘরে ঘরে থাকে আদা মধু। যদি খাঁটি মধু হয় তবে তো আরও ভালো, নয়তো যে কোনো কোম্পানি নিয়ে নিতে পারেন। আর আমি এখানে পতঞ্জলিরটাই ব্যবহার করেছি, আমি পতঞ্জলির প্রোডাক্টগুলোই ব্যবহার করে থাকি। আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আমি একা খাবো বলে আমি হাত দিয়ে সেটাকে ভালো করে ঘেটে নিচ্ছি। আপনারা সকলে পরিবারে যদি সবার জন্য করে থাকেন তাহলে চামচ দিয়ে ভালো করে ঘেটে নেবেন, ঠিক আছে। ঠান্ডার সময় আদা রস খুব উপকারী, আমাদের শরীরকে গরম রাখে। খুব সহজেই কেউ আদার একটু রস বের করে নিয়ে একটু মধু দিয়ে সেটা খেতে পারেন। আর আমার কয়েকদিন ধরেই গলাটা ব্যথা করছে, তো আমি এটা করছি, অত্যন্ত উপকার পেয়েছি। তার জন্য ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই আদার রসটা একটু স্বাদে কড়া। অনেকেই আবার কি করেন, এইটা নিলাম, নেওয়ার পরে একটু জল খেয়ে নিলাম, তাহলে কিন্তু হবে না। এটা নেওয়ার পর কিন্তু জল একদম খাওয়া চলবে না। আধা ঘন্টা তো মিনিমাম, আধা ঘন্টা, 1 ঘন্টা হলে তো আরও ভালো হয়। এটা আপনারা খাওয়ার পরে কিংবা আপনারা খাওয়ার আগেও করতে পারেন, কিন্তু যখনই করুন একদম জল খাওয়া যাবে না। শীতকালে আদা মধুর রসটা আপনারা পান করুন, একেবারে জল খাবেন না, কোনো কিছুই খাবেন না, তবে উপকৃত পাবেন এবং সর্দি কাশি গলা ব্যথা সাইনাস মাথা ব্যথা থেকে মুক্ত হবেন। তো আমি সকাল করে এইভাবেই খাচ্ছি। আর এই ঠান্ডার সময় শীতকালে নানা রকম ভাইরাস ছড়ানোর সম্ভাবনা আছে কিংবা ছড়াচ্ছে, অনেক জায়গায় একটা করোনার আতঙ্ক সেটাও শোনা যাচ্ছে। তো সেই সব থেকে আমরা সতর্ক থাকব। ঘরোয়া পদ্ধতিগুলো আমরা নিয়মিত করতেই পারি, এতে কোনো অসুবিধা নেই। তার সঙ্গে আপনাদেরকে আরেকটা ঘরোয়া পদ্ধতি জানিয়ে রাখি। আপনারা তুলসী পাতা সকালে, বাচ্চাদেরকেও সেটা করাতে পারেন, বাচ্চাদের তো একটুতে সর্দি কাশি লেগেই থাকে। এরকম আপনারা তুলসী পাতা নেবেন, কিন্তু একটা কথা অবশ্যই মনে রাখবেন, আমরা সনাতনীরা ডাইরেক্ট তুলসী পাতা খাবো না। ফার্স্টে আমরা তুলসী পত্রগুলো চয়ন করে তারপর ভগবানকে নিবেদন করব, তারপর
আমরা সেটা সেবা করতে পারি মধুর সঙ্গে। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর যাদের সর্দি কাশি হয়েছে তারা নিয়মিত কিন্তু এই মধু আদার রসটা খেতে পারেন, কিংবা তুলসী মধুটাও খেতে পারেন। তো সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, সতর্ক থাকুন। আজ আসি। হরে কৃষ্ণা।